ছোট্ট রামায়ণ উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। বাল্মীকির তপোবন তমসার তীরে, ছায়া তার মধুময়, বায়ু বয় ধীরে। সুখে পাখি গান গায়, ফোটে কত ফুল, কিবা জল নিরমল চলে কুল কুল। মুনির কুটিরখানি গাছের তলায়, চঞ্চল হরিণ খেলে তার আঙিনায়। রামায়ণ লিখিলেন সেথায় বসিয়া, সে বড় সুন্দর কথা শুনো মন দিয়া। আদিকাণ্ড। সরজু নদীর তীরে অযোধ্যা নগর, দেবতার পুরী হেন পরম সুন্দর। সোনামণি মুকুতায় করে ঝলমল, ছায়ালয়ে খেলে তার সরজুর জল। বড় ভালো দশরথ সে দেশের রাজা, দুঃখী জনে দেন সুখ, শঠে দেন সাজা। রানী তার 3 জন পরীর মতন, দেবতা সেবায় সদা কৌশল্যার মন। কইকেয়ী রূপসী বড় থাকেন আদরে, সুমিত্রা সরলা তাঁর মুখে মধু ঝরে। ছেলে নাই আহা তাই ব্যথা বড় মনে, কত পূজা করে রাজা আনি মুনিগণে। আসিলেন ঋষ্যশৃঙ্গ মুনি মহাশয়, সিং নেড়ে কথা কন দেখে লাগে ভয়। ভারী যজ্ঞ করিলেন সেই মুনিবর, পুত্রেষ্টি তাহার নাম দেখিতে সুন্দর। আগুনে ঢালিয়া ঘৃত যত মুনিগণে, সুগভীর সুরে মন্ত্র পড়েন সঘনে। সে আগুন হতে তাই পায়স লইয়া, লাল বেশে দেবদূত আসিল উঠিয়া। কালো মুখে হাসি তাহে ঘোর দাড়ি জট, লাল চোখ পাকাইয়া তাকায় বিকট। রাজারে পায়স দিয়া কহিল সেজন, রানীদের দাও গিয়া করিতে সেবন। এতেক বলিয়া দূত গেল মিলাইয়া, সুখের খান রানীগণ পায়স বাটিয়া। তাহার পরে বছর গেলে রাজার হলো 4টি ছেলে, আদরে তুলে নিলেন বুকে, সুখের হাসি ফুটিল মুখে। বাজনা বাজে মধুর স্বরে, শঙ্খ বাজে ঠাকুর ঘরে। কাঙাল হাসে কতই পেয়ে, নড়িতে নাড়ে মিঠাই খেয়ে। মুনি রাখিলেন নাম, বড় ছেলে হলো রাম, মাতা হন কৌশল্যা যাহার। কইকেয়ী রানীর ঘরে জন্মে যে তাহার পরে, ভরত হইল নাম তার। লক্ষ্মণ শত্রুঘ্ন আর 2 ছেলে সুমিত্রার, 2 ভাই ছোট সকলের। 4টি চাঁদের মতো, 4 ভাই বাড়ে যত, দেখে চোখ জুড়ায় লোকের। স্নেহে মিলে 4 ভাই খেলা করে এক ঠাঁই, হয়ে সবে এক প্রাণ মন। লেখাপড়া যত হয় সকল শিখিয়া লয়, যাহা কিছু জানে গুরুজন। তীর খেলা কত মত, শিথিল তা কব কত। মহাবীর হলো 4 ভাই, যারে ধরে একবার, আকাশ পাতালে তার পালাবার নাহি রহে ঠাঁই। একদিন রাজা আছেন বসিয়া, সিংহাসনে আপনার। বিশ্বামিত্র মুনি এমন সময়ে এলেন সভায় তাঁর। রাজা কন প্রভু কিসের লাগিয়া আসিলেন মোর পাশ? মুনি কন হায় দুষ্ট নিশাচর সকল করিল নাশ। লুকায়ে আসিয়া রক্ত ঢালিয়া, মোর যজ্ঞ করে মাটি। দিন কয় তরে দেহ গো রামেরে, রাক্ষস দিবে সে কাটি। ত্রাসে দশরথ কহেন কাঁপিয়া, তাও কি কখনো হয়? রাক্ষসের মুখে কেমনে বাছারে পাঠাইব মহাশয়? শুনিয়া অমনি উঠিলেন মুনি, বিষম রোষেতে জ্বলি। হয় সর্বনাশ দেন বুঝি শাপ, না জানি কি কথা বলি। ভয়ে সভা জনে কহে মহারাজ, দেহ দেহ রামে আনি। ভালো হবে তার, মুনির কৃপায় না হবে কোনোই হানি।
শুনিয়া তখনই রাম লক্ষ্মণেরে দেন রাজা আনাইয়া। মহা খুশি হয়ে যান মুনি তাই দুইটি ভাইকে নিয়া। রণবেশে দুই ভাই সাজি তারপর মুনির সহিত যান লয়ে ধনুস্বর। গুরুজন খান চুমো তাঁদের মাথায়, দেবতার নাম লয়ে করেন বিদায়। পথে রাম শিখিলেন সরযূর তটে, দুই বিদ্যা অদ্ভুত মুনির নিকটে। এক তার বলা, তাহে যায় রোগ ভয়, অতি বলা আর তাতে হয় রণে জয়। 2 দিন পরে তাঁরা হন গঙ্গা পার, তারপরে ঘন বন বড় অন্ধকার। রামেরে বলেন মুনি, হেথায় রে ধন, তারকা রাক্ষসী থাকে বিকট বদন। রক্ত খাকি হতভাগী ভারী বল ধরে, লোকজন মেরে বন করেছে নগরে। এই পথে যেই যায় তারে খায় গিলে, আপদে মারহ বাপ দুই ভাই মিলে। মরিবে রাক্ষসী বুড়ি রক্ষা নাই তার, তখনই দিলেন রাম ধনুকে টঙ্কার। টং টং রবে তার ঋষি ভয়ঙ্কর, দাঁত কর মরি বুড়ি কাঁপে থর থর। হাই মাই কাঁই করি ধাঁই ধাঁই ধায়, হুড়মুড়ি ঝোপঝাড় চুর মারি পায়। গরজি গরজি বুড়ি ছোটে যেন ঝড়, শ্বাস বয় ঘোরতর ঘরর ঘরর। কান যেন কুলো তার, দাঁত যেন মূলো, জল জল দুই চোখ জলে যেন চুলো। হাঁ করেছে 10 গজ তাহে জিভ খান, লক লকে চকচকে দেখে ওরে প্রাণ। বিষম ধুলার ঘোরে দোহারে ঘেরিয়া, পাথর ছুঁড়িয়া বুড়ি মারে চেঁচাইয়া। কোনো ডর নাহি পায় তাতে দুই ভাই, ডাক শুনি লাখবান মারে সাঁই সাঁই। দেখা দিল বুড়ি তাই ফাঁপড় হইয়া, পাহাড় বেরুলো যেন দাঁত খিচাইয়া। হাত নাক কান কাটি বুকে হানি বান, দুজনে তখন তার বধিল পরাণ। মুনির মুখতে হাসি ধরে নাকো আর, বেঁচে থাকো বলে বারবার। মহা মহা শেল শুল দেন কত রামে, দেবতা অসুর কাঁদি ভাগে যার নামে। যতনে তখন লয়ে ভাই দুই জনে, ফিরিয়া গেলেন মুনি নিজ তপবনে। যজ্ঞ করে মুনিগণ বসিয়া সেথায়, রাক্ষস আসিয়া দেয় রক্ত ঢালিতায়। তারপর 5 দিন মিলি দুই জনে, পাহারা দিলেন সেথা বড়ই যতনে। যজ্ঞের আগুন যেই জ্বলিল তখন, মেঘের উপরে হলো ভীষণ গর্জন। তাহা শুনি দুই ভাই দেখেন চাহিয়া, রাক্ষস খিঁচায় দাঁত আকাশ ছাইয়া। জ্বালাপানা মুখ আর ঝাঁটাপানা চুল, কানে আঙুটির গোছা, হাতে শেল শুল। মেঘের আড়ালে থাকি মারে উঁকি ঝুঁকি, পচা রক্ত ঢালি দেয় বারবার শুঁকি। 2টা পালের গোদা বিষম বিকট, মারিচ সুবাহু নাম অতি বড় শট। মানব নামেতে বান জুড়িয়া ধনুকে, ছুঁড়িয়া মারেন রাম মারিচের বুকে। সেই বান খেয়ে বেটা ঘোরে বন বন, সাগরে পড়িল গিয়া হয়ে অচেতন। অগ্নিবাণ খেয়ে গেল সুবাহু মরিয়া, বায়ুবাণে আরগুলো মরে চেঁচাইয়া। যজ্ঞের আপদ গেল দূর হলো ভয়, আনন্দেতে মুনিগণ বলে জয় জয়। তখন সবাই মিলে যান মিথিলায়, বোঝাই দিয়ে গাড়ি। সেথায় যজ্ঞ হবে জবর জাঁকাল জনক রাজার বাড়ি। আছে ধনুক সেথায় কেউ নাকি তাই গুণ পড়াতে নারে, শুনে মুনির সাথে দুই ভাই সুখে দেখতে চলে তারে। কত সবুজ মাঠে নদীর তীরে পথ গিয়েছে ঘুরে, আহা শূন্য পড়ে তাহার ধারে এ কোন মুনির কুঁড়ে। মুনি তার কাহিনী কহেন রামে গৌতমেরে সঁড়ে। যায়া অহল্যারে সাপেন তিনি বিষম দোষেরে তরে,
হেথায় থাকবে পড়ে ছায়ের পরে, বাতাস কেবল খাবে, 1000 বছর ধরে কেউ তোমারে দেখতে নাহি পাবে। শেষে রামকে দেখে দুঃখ ফুরাবে, ফিরবো আমি ঘরে। বলেই অমনি চলে যান হিমালয়, দারুণ রাগের ভরে। দেবী ভাবেন হরি হেথায় পড়ি, কঠিন সাজাশয়ে, চলো তোমায় দেখে এবার তিনি উঠুন সুখী হয়ে। তখন সবাই মিলে সেদিক পানে চলেন তাঁরা ধেয়ে, কুটির উজ্জ্বল করি উঠেন দেবী রামের দেখা পেয়ে। তাঁরে দেখতে পেয়ে দুই ভাই গিয়ে পড়েন চরণতলে, দেবী অমনি তুলে নিলেন কোলে, ভাসল নয়ন জলে। গৌতম এলেন ঘরে সেই সময়ে, এলেন ততক্ষণ, আবার দুজনে মিলে হরির পূজায় দিলেন তারা মন। সেথা হতে মিথিলায় যায় 3 জন, দু ভাইয়ে দেখিয়ে ভুলে সকলের মন। জনক বলেন আহা কেমন সুন্দর, কাহার কুমার এরা কহ মুনিবর। মুনি বলেন দশরথ রাজা অযোধ্যার, শ্রীরাম লক্ষ্মণ এরা তাহার কুমার। তারকা মারিচে মারি এসেছে হেথায়, তোমার ধনুকখানি দেখিবারে চায়। রাজা বলেন বাছা সব থাকুক বাঁচিয়া, ধনুক দেখাই আমি এখুনি আনিয়া। শিবের ধনুক সেটি দিল দেবগণ, গুণ না দিতে নাহি তার পারে কোনো জন। গুণ দিবে দূরে থাক তুলিতে না পারে, লাজ পেয়ে শেষে চায় মারিতে আমারে। সে ধনুকে যদি রাম পারে গুণ দিতে, সীতার বিবাহ দিব তাহার সহিতে। শুনহ সীতার কথা সবে মন দিয়া, ডিম্বের ভিতরে কন্যা ছিল লুকাইয়া। চাষ করে মহারাজ লইয়া লাঙল, সেই কালে চারিদিক হইল উজ্জ্বল। তখন দেখিল রাজা চাহিয়া সম্মুখে, আশ্চর্য উঠেছে ডিম্ব লাঙলের মুখে। দেবতা সমান কন্যা তাহার ভিতরে, সুখে তারে মহারাজ নিল বুকে করে। শীতে থেকে উঠে তাই নাম তার সীতা, জনকেরে কয় সবে সে মেয়ের পিতা। রাজা কন ধনুকেতে যেই গুণ দিবে, সেই সে সীতারে মোর বিবাহ করিবে। না জানি কতই ভারী ছিল ধনুখানি, অনেক হাজার লোকে আনে তারে টানি। ভয়ঙ্কর সেই ধনু তুলির বাম হাতে, হাসিতে হাসিতে রাম গুণ দেন তাতে। তারপর গুণ ধরি দিল এক টান, মট করি হরধনু ভেঙে 2 খান। ভয়ে তাই চোখ বুজি কানে দিয়ে হাত, বাপ বলি কত বীর হয় চিৎপাত। বড়ই হলেন সুখী জনক তখন, রামেরে আদর করি কত কথা কন। বিবাহের কথা স্থির হইল তরায়, লিখন লইয়া দূত যায় অযোধ্যায়। পত্র পান দশরথ বসিয়া সভায়, শ্রীরাম সীতার বিয়ে এসো মিথিলায়। রাজা কন কি আনন্দ চলহ সকলে, অমনি সাজিল সবে রাম জয় বলে। হাতি ঘোড়া লোকজন ঢাক ঢোল নিয়া, মহানন্দে মহারাজ চলেন সাজিয়া। 4 দিনে যান রাজা মিথিলা নগরে, জনক নিলেন তারে পরম আদরে। শুনো কি সুন্দর কথা হইল তখন, সেথা ছিল 4 কন্যা লক্ষ্মীর মতন। উর্মিলা নামেতে কন্যা জনক রাজার, ভাইজি মান্ডবী তার শ্রুতকীর্তি আর। সীতারে লইয়া তারা হয় 4 জন, 4 পুত্র দশরথ রাজার তেমন। মুনিগণ বলে আহা কিবা চমৎকার, মেয়ে নাই হেন কোনোখানে আর। এই সব ছেলে যদি এই মেয়ে পায়, বড় ভালো মহারাজ হইবেক তাই। জনক বলেন বেশ ভালো তো কহিলা, শ্রীরামেরে দেহ সীতা, লক্ষণে উর্মিলা, শত্রুঘ্নরে শ্রুতকীর্তি, মান্ডবী ভরতে। একদিনে 4 বিয়ে হোক এই মতে। তখন মিথিলাপুরী করে টলমল, কি আনন্দ কত গান পূজা কোলাহল। লাগিল ভোজের ধুম বাজিল বাজনা, ঢাক ঢোল কাঁড়া কাশি না হয় গণনা। আলো করে ঝলমল ধূপ ধুনা জলে,
যতনে সাজায়ে কন্যা আনিল সকলে। অগ্নির সম্মুখে বসি জনক তখন, চারি বরে কন্যা দেন করিয়া যতন। কতই মুকুতামণি দাস দাসী আর, মেয়েদের দেন রাজা শেষ নাই তার। তারপর আশীর্বাদ করিয়া সকলে, বিশ্বামিত্র মুনি যান হিমালয়ে চলে। মহারাজ দশরথ ছেলে বউ নিয়া, মনের সুখেতে যান বিদায় লইয়া। নিয়ে বউ সকলে মনের সুখে চলেন সবাই ঘরে, তখন পথের মাঝে কাঁপেন তারা পরশুরামের ডরে। সে যে বাঘের মতো বিষম রাগে কুড়াল নিয়ে ফেরে, নাহি ডরায় কারে বড়ই চোটে দেখলে ক্ষত্রিয়েরে। মুনি কুড়াল দিয়ে তাদের সবে কেটেছে 21 বার, তাতেই ভয়েতে তারা হয় যে সারা নামটি শুনেই তার। রাজা কতই আদর করেন তারে আসুন আসুন বলে, মুনি না চায় ফিরে রামকে দেখে গেল সে রাগে জ্বলে। বলে শিবের ধনুক ভেঙেই বুঝি হয়েছে ভারী বীর, আমার ধনুকটিকে গুণ পড়িয়ে চড়াও দেখি তীর। শ্রীরাম ধনুক নিয়ে অমনি তাতে দিলেন টেনে গুণ, পরে বাণটি হাতে নিতেই মুনির মুখ তো হলো চুন। তখন রাম ভাবিলেন এ বাণ খেলেই যাবেন ঠাকুর মোড়ে, কাজেই অপর দিকে দিলেন ছুঁড়ে সে তীর দয়া করে। অনেক তপস্যাতে পেলেন মুনি স্বর্গে যত স্থান, সে তীর পড়ল গিয়ে সেইখানেতে বাঁচল মুনির প্রাণ। ঠাকুর হার মেনে তাই সেখান হতে গেলেন লাজের ভরে। রাজা সবাই নিয়ে মনের সুখে এলেন আপন ঘরে। তখন আদর করে রানীরা সবে বউ লইলেন কোলে, তাঁদের দিলেন কি যে বলতে হলে পড়ব বড়ই গোলে। পরে ভরত গেলেন মামার বাড়ি শত্রুঘ্নরে লয়ে, আজ শ্রীরাম করেন পিতার সেবা পরম সুখী হয়ে।